এপার শর্ট এপার লং, এটা শর্ট আছে এটা লং আছে। এখানে যদি আমরা দেখাই ডান পা শর্ট বাম পা লং, লেফট লেগ শর্ট লং রাইট লেগ শর্ট। এখানে যদি আমি ডিম্পল দেখাই রাইট সাইড ডাউন লেফট সাইড আপ, এটা উপরে এটা নিচে। এবং যদি আমি দেখাই এই পয়েন্টে আলহামদুলিল্লাহ অনেকটা ছাড়লো, এইখানে একটা কার্ভেচার আছে চেঞ্জ আছে এই জায়গায়, এই জায়গায়। স্যার ব্যথা আছে আপনার, ব্যথা আছে তাই তো? ওকে, ঠিক আছে, পিছনে আসুন, আরো পিছনে। শ্বাস নিন, ছেড়ে দিন। Good.